এটা পুড়িয়ে গেল রে ভাই এক চামচ চিন্তা আপনি করা লাগবে না এক চামচ কই এই এখানে এই যে উল্টে তো নড়তে শালা আরে এই কাম করতে গেছিল ওই যে পুড়ে গেছে পুড়ে গেল সাদা কালা কালা রং জমেছে সাদা কালা হইছি আমি মন পাগেলা কেরোসিন আগুনের উপর কেরোসিন দেওয়া হচ্ছে এবং আগুন জ্বলতেছে আগুনের উপর কেরোসিন দিয়ে দেওয়া হয়েছে এটা আগুন জ্বলে গেছে আস্তে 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 ভাই এর মধ্যে পড়বে না আগুন জ্বলে গেছে কত সুন্দর এটা কেরোসিনের আগুন একটু পরে একটু পরে কয়লাটা একটু জ্বলুক আরে সরেন মিয়া ভালো লাগে ভিডিও বসন্তকালে তোমায় বলতে পারিনি ভাই ভাই এই হিমেল ভাই আপনার ফুটাফুটা পড়তেছে পড়ে যাবেন আপনার পিছনে জায়গা নাই কিন্তু আপনি সরেন আরে এরকম গরম না এই ইটটা বসাই দেন আপনি যেভাবে ভাবতেছেন তা না গরম না ভাই আমি দোষী না গরম না একজন ইট বসান এক হাতে এটা ধরেন এক হাতে ইট ধরেন কেন আর আপনারা কি করতেছেন ওই পাশে ধরেন ওই পাশে দেন এই পাশে ইট নেই এদিকে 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 জায়গা নাই বসা নেন এই গেছিল এই মালা বললে কি আর হয় রে ভালো লাগে আমারে তোকে নেশা হয় এটা তেল না আচ্ছা ঠিক আছে ওরে তুলে ফেলেন মালা গলার মালা বললে কি আর হয় ওইগুলাতে না পারে ভালো লাগে এই যে ভিতরে জমেছে সাদা আমি কি করলাম রে ভাই আমি মন পাগেলা বসন্তকালে বন্ধু কালা বসন্তকালে তোমায় বলতে পারিনি শান্তকালে তোমায় বলতে পারি ঠিক আছে আর ইউটিউবাররা কি করছে আপনারে ভাই মারছে নাকি আপনারে এই আমি লাইট ধরে রাখছি মিয়া আবার কথা কর না আমি লাইট ধরে রাখছি মিয়া আবার কই ভিডিও হচ্ছে না তো ভিডিও দেখে আপনি আমারে দিয়ে দিলেন এই যে কয়লা আছে না তারপর জল দিতে নিচ্ছি তো জ্বলুক না জ্বললে হবে না আল্লাহ কয়লা হলে সব খামেছে কেরাসিন মেশিন গাছ না এখানে কয়লার মধ্যে ভাই বন্ধ করতেছে কি আপনার তো কেরাসিন ছাড়তেন আপনি বন্ধ করবো না আপনি হাতে আপনি তো হাত দিয়ে করছেন এই জন্য তো বন্ধ করছেন আপনি এটা খাচ্ছেন এই লাইট দেখেন দিকে কি দেখতেছেন আপনি আপনি আবার এটা খাচ্ছেন হাতে দিয়ে আপনি হাত দিয়ে আসুন ভাই এই ওটা পুরাই উল্টে শামসু গেল ভাই উল্টে দেন উল্টাবো কেমনে ভাই আচ্ছা এই আমার কাছে দেন তারপর মুরগি ইয়া দিয়ে করতেছেন কেন এই ভাই এটা ভাই ছাড়েন আমি ব্যবস্থা হবে ঠিক আছে ও তো কয়লা হয়ে গেল ভাই উঠানোটা ওটা উল্টায় দেন আরে রশিদ লুঙ্গি রে সব বসে দিয়ে মুরগিটা উল্টে দেন এই ঠিক আছে কি করে দিতে হবে চামচটা একেবারে আরে এই গোয়াতে ধরে না গোয়া হবি সব গেলে সব উল্টো পাল্টা মারিছি ইজ্জত থেকে এটা দেন এটা এর মধ্যে ময়লা কি রশিদ ভালো বল নাই আচ্ছা এরকম আগে নাই না আমি তারা নাই এই পুড়ে যাচ্ছে রে ভাই
আরে কেরোসিন পুড়ে গেছে না সাথে সাথে রুবেলের চামচ চামচ সব নাই শালা রাখুন দিলাম রে ভাইয়া কেরোসিন নেই কেন ঠিক আছে হ্যাঁ তা বলতে ওটা তো কেরোসিন সমস্যা না না হাত গেছিল আমার এ ভাই সমস্যা দেন একটু দিয়ে দেন না দিয়ে দেন আইছো গো মুঝে মারো এই এখন সাহেব বলছেন বলো তো হবি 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 গোয়াতে বললে হবি গোয়া মানে মিটে আগের গুলো ভালো হয়েছে এইটা না হবে একদম পুরো অন্যরকম ফ্লেভার হবে হবি দাঁড়ান রে ভাই দেন দেন ইয়া দেন পুরো দিন আমি ভাই দেন। আরে আলো দিচ্ছি রে মিয়া ভিডিও করে ও হাসো ইউটিউব দিয়ে আরে হবি এই ওইটা দিয়ে ভিতরে দিছিল ওইটা দিছেন এটা দেন ধইছে রে ভাই ধইছে ধুয়ে দিছে আচ্ছা এটা পুরছে এটা দেন পুরো সেট করে আপনি এদিকে ধুয়ে দিছে এ এ আপনারা পুচ্ছেন নিচ্ছেন না কেন বল পাতা দিতে তো নাজবো লই কাছে যাও দাঁড়াও এ ইয়া কই ভাই আপনারা একই জিনিস মানুষ কত দেখবে এগুলা আপনি- একই সময় ধরে আছেন আপনারা দরকার কি নেই। কতক্ষণ দেখবে থাক সালাদ তো কেমনে তেল ঢালে কেমনে খাওয়ার সময় দেখেন কেমনে খায় এ ভাই হচ্ছে কি কেরোসিন খাওয়া দেবো না কিন্তু বেশি কথা বলে হয় না কাঁচা মাত্রা দিক থেকে দরকার এই পাতা সে উঠা এই পাশে গুলো বেশি কাঁচা হয় না, এগুলো তো একটু আগে দেওয়া হয়েছে। ভাই এই দুটা মাঝখানে দেন উল্টা করে দেন উল্টা করে দেন উল্টা করে দেন। উল্টা করে দেন হবি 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 এটা দেন কথা এটা এই জায়গা দেন এই রুটি বারেন দাঁড়াতাড়ি এটা দুলে দিতে হবে উল্টা দেন রে উল্টে দেন আপনার মাল কি হয়ে গেছে স্পেয়ার পার্টস কমপ্লিট করো আমি এখন জাস্ট দম দিয়ে রাখছি হালকা এই ভাই এগুলো উল্টা দিচ্ছে না কেন ধরুন তো এই যেগুলো উল্টা দেন আরে 14 জন হাত লাগেন না 14 জন হাত লাগেন না দুইজন কাজ করুক আমি ছাড়িয়ে দিছি বেশি হাত লাগালে সমস্যা হবে পুরো সবাই আরে ইউটিউবে ভিডিও করতে সমস্যা হবে সরান না ভাই বেশি লোকে গাজর নষ্ট বেশি লোক হলে ভিডিও দেখা যাবে না আপনার মানুষ দেখা যাবে ভিডিও দেখা যাবে হ্যাঁ উল্টা দেন হ্যাঁ গুড এটা বলে যাবে বাকি পরে ডাবিং করবেন নাকি সাইডটা তুলে দেন দাদা এগুলো কথা শুনলে একটা ইউটিউবে মানুষজন একেবারে ঢালে দিবে একেবারে কি কোন ইউটিউবার রে এই বড় বাংলায় ভিডিও করছে হ্যাঁ বছর গুয়াতে ধরো চাইলাম ভাই আপনি কিছু কয়েছেন দেশে ওয়ারি এই সরেন এখন তুমি বাতাস আমার কাছে দেন আমি হচ্ছে আমি করছি ভাই ওই পাশ থেকে হবে না হয়নি কাঁচাটা উঠেন না এই ছোট নেমুর আছে এখানে আর হয় না কিছু হয় না নেমুর দেন তাহলে তো নাচবো আস্তে আস্তে কেমন স্বাদ হয়েছে এটা দিব দাম দিলে পোস্ট করে আমাদের হ্যাপি নিউ ইয়ার 2023 হ্যাপি নিউ ইয়ার 2023 আমাদের উদযাপন আপনারা দেখুন চিকেন ফ্রাই চিকেন ফ্রাই না বারবিকিউ রে চিকেন ফ্রাই বারবিকিউ কোন এটা কি চেনে না জানে না আমরা একটা নাম কয় বারবিকিউ না বারবিকিউ দর্শক বারবিকিউ ও সেই হয়েছে স্যার ও বিং বিং সেন্টান আমাদের ওয়ারেশ ভাই কোন দিকে বইতে করতেছে নিলে মাস্কু আসেন বারবিকিউ বানাচ্ছে মানুষ আমরা রুটি মুটি বানায়া তুই আবার হলো দিতে
আমাদের বারবিকিউ রান্না হচ্ছে। দেখুন ফটোগ্রাফে ধোয়া খেলা এ আপনাদের রুমে করে খাওয়ান দাওয়ান নাই ছিল ভাই তাদের একটা বাজে না ক্ষুধা লাগছে পাগল হয়ে গেলাম অনেক ধোয়া। এই যে শালারা বুদ্ধি করে খাওয়ান বন্ধ করতে তো ক্যান্টিনে ওরা খাই আইলো তখন চলতো খাই নাই তো ভাই আমরা তো খাই আমরা নাস্তাটা বন্ধ করতে সব না বুদ্ধি করে বন্ধ করতে উল্টা বুদ্ধি করছে রাত 3টা বাজে এটা কি আইয়ে কি তাই না অর্থ ভাই দেন ভাই আমরা লাইটে আমি দেন আমি শুরু করি বারবিকিউ রান্না হচ্ছে। এখানে দর্শক বন্ধু সব দাঁড়ায় আছে। বন্ধ হইব কেমন হইব এটা তুমি খাইন না আপনি হ্যাঁ খাইন না বন্ধ হইব এখানে আমাদের শামসুল ভাই বারবিকিউ এর যত সব আয়োজন ছিল তিনি আয়োজন করছেন। আরে ইয়া কয়লাগুলো টক টক করলে ভালো লাগে আর কইদান বসেন স্যার চেয়ারম্যান রেডটা জায়গায় কইরে দেন জি নাকি এই যে আছে না দেখলাম এই যে লগইন করে না বারবিকিউ রান্না হচ্ছে। এই যে ভাই তেল দেওয়া হচ্ছে। সকাল 5টা বাজতে পারে যে অবস্থা তাই খাইয়ে দাও সে অন লাগবে না গেল এই যে বারবিকিউর বাজে কয়টা একটা বাজে ভাই এটাই মজা এই কই এনে নিভে গেছে আগুন কই ভাই আপনি যেটা মজা কইতেছেন আপনারা দেশকে কয়লা নিয়ে আসতে হবে তো। বন্ধ করে দিন আমরাও একই অবস্থা ভাই আর আমরা যা করব কি কামলা দিব পুরো ব্যাস তো আরাম হইছে এটা করা আছে ওই দিন যা করছিলাম খাচ্ছি ওড়ে ভালাছি 12টার মধ্যে সব শেষ করা উচিত। এটার ইয়াই অন্যরকম সব একরকম মিলাইলে হবে পিএম এটা ঠিক। সময় লাগে কুদায় কাতরায় ঘুমায় গেছে গা ঠিক আছে সব সব একসাথে মিলাইলে হবে নিচে আগুন ধরে দেওয়া যায় না কয়লার নাই ওই কিছু করা গেলি এই কিছু করা গেলি রুমে আসছে আস্তে করে এখানে দেখে দেখে দাদু চলে গেছে আমি বলবো আপনি দেখে চলে আসছে কাজ দেখে পার্টনার চলে আসছে আরেকজন। আপনি এদিকে চলে আসেন, ওরা আসতে দেন, পিছনে কিন্তু ইয়ে আছে পিছনে। রুটি আবার বানার লাগবে 25টা মতো লাগে দেবে সব শিল্পী কলেজের পাশে দলগুলো আছে বুঝছেন গান শুনলে বুঝতে পারবেন কি জেমস তো আই আলা বুঝতে পারবেন রকটা বেশি আইব বাচ্চা জমাইতে পারে তেল মারে গাজা খাইছি তুই গাজাই দেখাইছে এটা শেষ হয়ে গেছে আর কি কইছে না শেষ করছি আমরা এই একদম শেষ হইছে তো পুরো একদম শেষ করছি করবো কোন সময় খাবো কোন সময় কি চলছে This is barbecue স্পেশাল রেসিপি ঠিক কাজ করতে দিতে যাই তো রান্না এটা শুরু করতে ভালো লাগবে স্পেশাল রান্না। Please like, share, follow and subscribe now. এদিকে তেল দেন আগুন ধরবো This is very interesting. Amazing skill man barbecue maker. এই মশলা মানে নে নে সবজির মধ্যে কয়লা গেছে গা এটা বুঝছি নাজমুল Very interesting. নাজমুল সাগর নাই গিয়ে ঘুমাই গেছে মনে হয় Amazing barbecue 2023. দেন আমাদের কয়লা দুর্বল ছিল যে কি করা কাঠ পুরাইছি কাঠ পুরাই কয়লা বানাইছি Ah.